কাগজ কলম টিভিতে আপনাদেরকে স্বাগতম। তো আমি একটা হোমিওপ্যাথি এমন একটা ট্রিক এনেছি যা আপনাদের কাশি মুহূর্তের মধ্যে হারিয়ে যাবে। যে সেই কাশি মানে আপনি অ্যালো খাচ্ছেন বা অন্য কিছু গাছগাছরা খাচ্ছেন বা খাচ্ছেন খাচ্ছেন কিনি কিছুতে রিলিফ পাচ্ছেন না। বাট আমাদের একটা হোমিওপ্যাথি মেডিসিন আছে যে খুকুনল সিরাপ আছে। আপনি দিনে 2 থেকে 3 বার খান, এক চিপে করে দিনে 2 থেকে 3 বার খান। 1 সপ্তাহের মধ্যে আপনার ফল পাবেন। কাশি আস্তে আস্তে রিলিফ হয়ে যাবে আর আপনিও নিশ্চিন্তে ঘুমাতে পারবেন বা নিশ্চিন্তে লোকের সঙ্গে কথা বলতে পারবেন। তো আর বেশি দেরি না করে আপনি এখনই যান, দিয়ে যে কোনো হোমিওপ্যাথি ওষুধের দোকান বা হোমিও ফলের দোকান, যে কোনো দোকানে আপনি এই খুকনল সিরাপটা পাবেন। রুপিস বেশি না, তো আপনি 55 রুপিস, আপনি 55 টাকা ওষুধটা পাবেন। তো আপনি যদি এই ওষুধটা খেয়ে যদি উপকার পান বা তাহলে আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। এই ওষুধটা খুবই কার্যকরী। হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে খুকিনল কফ সিরাপ একটা বিশাল ওষুধ। যে অনেক কিছু ওষুধ খান কিন্তু কিছু রিলিফ পান না, কিন্তু এই ওষুধটা খেলেই আপনি রিলিফ পাবেন, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। এখনই যান, দোকান থেকে যে কিনে আনেন, আপনি 5 থেকে 7 দিনের মধ্যে আপনি এর ফলাফল পাবেন। তো এই মেডিসিনটা আপনি যদি খেয়ে যদি একটু উপকার পেয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।